করতেই হবে কালী, তবে সহ্য করে এই চাবুকের কষাঘাত, সহ্য কর। হাত তোল, হাত তোল, হাত তোল। সহ্য কর কালিনী। ওই সনকার ওই জীবন ধনে পারবো না, পারবো না সনকার ওই জীবন ধনে পারবো না খেতে, পারবো না খেতে। জননী হয়ে কেমন ব্যথা দিস মা সনকার প্রাণে, জননী হয়ে কেমন ব্যথা দিস মা সনকার প্রাণে। ও ভাগে লেখর দিয়ে সরকার, ও ভাগে লেখর হাই করতে কাই বলে বন্ধ করে, একদম বন্ধ, স্টপ, স্টপ। হ্যাঁ, মারো। ওই জন্য লোক বলেছি আরে একে চোখে মনে সাকানি কে বলে তোর ভালো গো, কথা বলো সাকানি কে বলে তোর ভালো গো। কিবা তোমার দুঃখের কথা তাই আমারে বলো গো। আরে কে বাজাতে আমার দুঃখ আমি না জানি রে, আরে কি বলি করতে পারি আমার কি কথা গো। আরে কে জানি সঙ্গদামে যাব গো, চোখে বসা কালী কে বলে তোর ভালো গো, চোখে বসা কালী। কালিনী বাবু নরলোকে বলে আমাকে এক চোখে মনসা কালী, তবে কালিনী আমার মনের কষ্ট তুই কি করে বুঝবি কালিনী। পূজার বিনিময়ে হেমতালে যষ্টি দিয়ে কাকারে করেছিল আঘাত, সেই দিনকার পর থেকে সমস্ত সর্পকলি কেমন ভাবে মৃত্তিকারে ঢুকে শুয়ে পড়েছে। চন্দ্রধর হেমতালে যষ্টি দিয়ে মারার পর আমার সমস্ত সর্পকুল আর কেউ সোজাভাবে যেতে পারে না। পারবি না কালিনী, পারবি না কালিনী, তবে সহ্য করে চাবুকের মশাঘাত। সহ্য কর কালিনী, না না, সহ্য কর। যাবো যাবো মা। সামান্য পুষ্পায় নিজের সন্তানকে ভয় পাচ্ছ। হ্যাঁ যাবো যাবো, যার আগে আমাকে আশীর্বাদ করো, আমাদের মনস্পরা পূর্ণ হোক। কালিনী আর নয় বিলম্বের প্রয়োজন, এই মুহূর্তে চলে যাও সাঁওতালি পর্বতে। ঈশান কোণে রয়েছে ছিদ্র, হেমতাল গুড়িতে রয়েছে বদ্ধ। তোমার নিঃশ্বাসে হেমতাল গুড়ি যাবে সরে, সূর্যের সঞ্চার প্রবেশ করবে বাসর মাথারে। কালিনী দাঁড়াও কালিনী,
বেহুলা আমার ব্রতদাসী, সমস্ত সর্বকুলকে বেহুলা চিনি। তোমার এই বিশাল আকার দেহকে আমি করলাম সূর্যের ন্যায় সমতুল্য, আর নব সাজিয়ে দেব তোমাকে সাজিয়ে। আমার সীমন্তের সিঁদুর, আমার ললাটের চন্দন দিয়ে আর নয়নের কাজল দিয়ে তোমাকে দিলাম নব সাজিয়ে। কালিনী, যেদিনকার মর্তবাজারে হবে আমার পূজা, তুমি লক্ষিন্দরকে যদি দংশন করে আমার পূজার প্রচার করতে পারো বিশ্ব চরাচর মাঝে, মর্তবাজারে আমার পূজার আগে হবে তোমার পূজা। মাগো, সেই পূজার নাম হবে নাগ পঞ্চমী তিথি। কালিনী, আমার মুখে যাই সুধা, এই সুধা দংশন করলে লক্ষ্মীকে চোখ অবাক হয়ে যাবা। সত্য কথা কালিনী, তুমি যদি লক্ষিন্দরকে করো দংশন, লক্ষিন্দর চির অমর হয়ে যাবে। তোমার কণ্ঠে আছে অমৃত সুধা, এই মুহূর্তে তোমার কণ্ঠের অমৃত সুধা হরণ করে আমার কান কুটে দিতে তোমার কণ্ঠে। সহ্য করো কালিনী, সহ্য করো।